আরে ভাই তুই এটা কি করে ফেললি? তুই তো বাড়িওয়ালার ছাদ ভেঙে ফেলেছিস। বন্ধুরা আমার ভাই ছাদে বল খেলতে গিয়ে বাড়িওয়ালার ছাদ ভেঙে ফেলেছে, কিন্তু বাড়িওয়ালা যে রাগী আমার ভাইকে তো খুব বকবে, তাই আমাকে একটা কিছু করতে হবে, না হয় আমার ভাইয়ের কপালে যে কি আছে আল্লাহই জানে। আমি ভালো করে সিমেন্ট দিয়ে জায়গাটা খুব ভালো করে জোড়া লাগিয়ে দেই। বন্ধুরা আমি কি আমার ভাইকে বাঁচাতে পারবো, কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এর জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা অবশেষে দেওয়ালটা অনেক সুন্দর হয়ে জোড়া লেগে গেছে আর আমার ভাইও প্রাণে বেঁচে গেছে।